আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। নিয়ে আসলাম খুবই চমৎকার একটা মাইনিং অ্যাপস, যেটা থেকে আমি অলরেডি একবার পেমেন্ট নিয়ে নিছি এবং এই ভিডিওতে আমি লাইভে আবার আপনাদের সামনে পেমেন্ট নিব এবং এটা 100% পেমেন্ট করে আপনারা 100% পেমেন্ট পাবেন। সিম্পল কিছু কাজ, আর ইচ্ছা হলে আপনার ইচ্ছামতো এখানে কোফাই দিতে পারবেন। তাদের অ্যাপটা খুবই নতুন, সিকিউরিটিটাও তো হাই না, ইচ্ছামতো কোফাই এখন ইচ্ছামতো টোকেনটা আর্ন করে নিতে পারবেন। আমি চলে যাচ্ছি সরাসরি অ্যাপে। ওকে, তো আমি অলরেডি এটা আজকে সকালে একবার পেমেন্ট পেয়ে গেছি। এখন আমার অ্যাপে আরও কিছু টোকেন আছে, সেটা কিন্তু আমি উইথড্র করবো আপনাদের মাঝে। তারপর আমি দেখিয়ে দেবো কীভাবে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কীভাবে মূলত কাজ করবেন, কীভাবে কপি করবেন, এটু ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। এটা বলতে পারেন সেম টু সেম পিএসটি কোল্ড মাইনিং একটা অ্যাপ ছিল না, ওইটার মতো সব সিস্টেম। এখানে যদি আমি রেফারেল আর্নে যাই তাহলে সেখানে দেখতে পারবেন যে পিএসটি কোল্ড মাইনিং যে অ্যাপসটা ছিল না, ওইটার মতো ফার্স্ট 2 সেকশন 200 মুখ, তারপর ফার্স্ট সেকশন 500 মুখ, তারপর 10 সেকশন 1000 মুখ, এরকম আর কি। মানে পিএসটি অ্যাপস মাইনিং যেটা আছে ওইটা মতো সেম টু সেম। ওকে, তো আমরা এখানে দেখতে পারতেছেন এখানে 1,35,000 টোকেন আছে মেবি। ওকে, 1,00,000 মেবি 3500 3,541 টোকেন আছে। এটা এখন আমি আপনাদের মাঝে লাইভ উইথড্র নেব। তারপর আমি কি দেখাই দেবো এখানে কীভাবে আপনি কাজটা করবেন। ওকে, তো এটা উইথড্র করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে। এই ট্রাস্ট ওয়ালেটে আপনি চলে যাবেন। তো ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখান থেকে আপনি কী করবেন, আপনার যে বাইন্যান্স স্মার্ট চেইন অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। ওকে, তো অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন আমি দেখাচ্ছি। এখন কীভাবে করবেন সেটা একটু পরে দেখাচ্ছি, আগে আমি উইথড্রটা দেখাই। ওকে, তো এখানে আসার পর এখান থেকে আপনি কী করবেন, উইথড্রয়াল টোকেন নামে যে একটা অপশন আছে, এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো এই অপশানে যখনই ক্লিক করে দেবেন এখানে আপনাকে বলবে যে কি অ্যামাউন্টটা দিই। তার এখানে মিনিমাম উইথড্র মাত্র 15,000 টোকেন। আপনি যদি ইচ্ছা মতো বেশি না 1 ঘন্টা কোফান না, 1 ঘন্টার ভিতরে আপনি 15,000 টোকেন করে ফেলতে পারবেন। ওকে, তো এখানে আমাকে দিতে হবে কি অ্যাড্রেস। এখানে আমরা বাইন্যান্স স্মার্ট চেইনের অ্যাড্রেসটা দিয়ে দিব, আর এখানে আমরা আমাদের অ্যামাউন্টটা দিয়ে দিব। আমাদের যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট আমরা এখানে দিয়ে দিব। আমার এই পরিমাণে অ্যামাউন্ট আছে। আচ্ছা, আমি এটা দিয়ে দিলাম। ওকে, আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন আমি কী করবো, এখান থেকে উইথড্র নামে একটা অপশন আছে, উইথড্রতে আমি একটা ক্লিক করে দিব। উইথড্র যখনই ক্লিক করে দিব, আচ্ছা আমার এই অ্যামাউন্টটা মেবি এখানে ভুল হয়েছে। হ্যাঁ, এখন মেবি হবে। আচ্ছা, এখন তো মাত্র 10,500 আমি দেখতেছি, একটু অ্যামাউন্ট আমার ভুল হয়েছে। আচ্ছা, আমি এখান থেকে 1 লক্ষ টোকেন দিয়ে দেখি, তাহলে আশা করি আমার হয়ে যাবে। 1,000, 10,000, 1 লক্ষ। ওকে, তো এখন আমি উইথড্রোতে ক্লিক করি। দেখুন উইথড্রোতে ক্লিক করার পর এখানে আমাকে কনফার্ম করতে বলতেছে। তো আমি এখন কনফার্মে ক্লিক করে দিব। কনফার্ম যখনই ক্লিক করে দিব আমাকে বলছে কি উইথড্রয়াল রিকোয়েস্ট হ্যাজ বিন সাকসেসফুল, রিটার্ন টু হোম পেজ। তো আমাকে তারা পেমেন্টটা করে দিব 1 থেকে 3 দিনের মধ্যে তারা আমাকে পেমেন্টটা করে দিবে, আর 100% আমাকে পেমেন্টটা করবে। আমার ওয়ালেটে এখনও 35-এর মতো টোকেন আছে। এটা আমি পরবর্তীতে উইথড্র করব। তো এটা তারা আমাকে 1 থেকে 3 দিনের ভিতরে আমাকে পেমেন্টটা করে দিবে। তো আপনি পেমেন্টটা পাইছেন কিনা সেটা চেক করবেন। কীভাবে সেটা চেক করার জন্য আপনাকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। তো আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কই পাবেন, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ। এখানে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পাওয়ার জন্য কী করবেন, এখানে এসে জাস্ট আপনি মুখ লিখবেন। টোকেনটার স্যাম্পল মুখ। তো আপনি জাস্ট এখানে মুখ লিখবেন। মুখ লেখার পরে কিন্তু এই যে বোট আপনাকে অটোমেটিকলি একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিবে। এখানে একটু ওয়েট করতে হবে আপনাকে। আচ্ছা, দেখেন এখানে আমি মুখ লিখছি। মুখ লেখার পরে কিন্তু বুট আপনাকে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিবে। আমার নেটওয়ার্কের সমস্যা, এই জন্য এরকম আসতেছে। আমি আবার লিখি, তাহলে আশা করি হয়ে যাবে। আমার নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে। তো আপনি যখন এখানে মুখ লিখবেন তাহলে কিন্তু আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে বুট আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিবে অটোমেটিকলি। ওকে, আপনি যখন সেখানে মুখ লিখবেন তখন বুটে আপনাকে এরকম একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিবে। আপনি জাস্ট এটা একটা ক্লিক করবেন, এটা অটোমেটিকলি কপি হয়ে যাবে। আপনি জাস্ট ট্রাস্ট ওয়ালেটে গিয়ে এটা অ্যাড করে নেবেন। কীভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাচ্ছি। এটা ক্লিয়ার করে দিচ্ছি, তারপর দেখাচ্ছি অ্যাকাউন্টটা কীভাবে করবেন। ওকে, তো অ্যাকাউন্টটা কীভাবে করবেন এটা অবশ্যই দেখে নেবেন। রেফার কোড কীভাবে পাবেন সেটাও দেখে নেবেন, তা না হলে পরে কিন্তু আবার টেনশনে পড়বেন। তো আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পর যে একটা সেটিংস আইকন আছে না, সেটিংস আইকনে ক্লিক করে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। দেন এখানে আপনার সামনে একটা অপশন চলে আসবে। আমার নেটওয়ার্কটা খুবই সমস্যা করতেছে। দেন এরকম অপশন চলে আসবে। এখানে আপনি নিচে থেকে অ্যাড টোকেনে ক্লিক করবেন, অ্যাড কাস্টম টোকেনে ক্লিক করবেন। উপর থেকে ইথিয়ামের উপর ক্লিক করে এখান থেকে বাইন্যান্স স্মার্ট চেইন যে নেটওয়ার্কটা আছে আপনি এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তাহলে কিন্তু স্যাম্পল ডেসিমেল অটোমেটিকলি বসে যাবে। নাম স্যাম্পল ডেসিমেল অটোমেটিকলি বসে যাবে। আপনি উপর থেকে যে ডান বাটন আছে ডান বাটনে ক্লিক করে দেবেন। ডান বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন, আপনি পেমেন্টটা পাওয়ার পর। ওকে, তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আপনি অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। তো এই অ্যাপ লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে না। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে। আপনি যদি জয়েন করার ইচ্ছা হয়, আমার এত ফেয়ার নাই রেফার নেওয়ার, আপনি যদি জয়েন করার ইচ্ছা হয় আপনি টেলিগ্রামে এসে জয়েন করে নেবেন। আর যদি জয়েন করার ইচ্ছা না হয় তাহলে আপনার ব্যাপার। ওকে, তো টেলিগ্রামে আসার পর যে অ্যাপ লিঙ্কটা পেয়ে যাবেন, আর এখানে রেফার কোডটা পেয়ে যাবেন। রেফার কোডটা মাস্ট বি ইউজ করতে হবে। তো আপনি কী করবেন, অ্যাপের একটা ক্লিক করে দেবেন। আপনাকে সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি অ্যাপসটা ওপেন করবেন।
তো অ্যাপসটা যখনই আপনি ওপেন করবেন আপনার সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনি নিচে যে অপশনটা আছে সাইন আপ উইথ যে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড আছে এখানে একটা ক্লিক করে দিবেন নিচের অপশনটা। এখানে ক্লিক করে দেওয়ার হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে একটা নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিবেন। ধরেন আমি এখানে নাম দিলাম একটা শৌখিনের মা দিলাম। তো আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। দেন হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর হচ্ছে এখানে যে কোনো আপনার ইমেলটা দিতে হবে। আর ইমেল এখানে ভেরিফাই করতে হয় না, এই জন্য বলতেছি। এখন কোপাইলে ইচ্ছে মতো কোপাইতে পারবেন। সিকিউরিটি এখন খুবই দুর্বল, তারাও তো ভালোভাবে পদক্ষেপ নিচ্ছে না। যখন টোকনটা লিস্টেড করবে, দাম বাড়বে, তখন কিন্তু দেখবেন আর ফ্যাক করতে পারবেন না। এখনই ফ্যাক করার সময় ওকে একটা ইমেল দিয়ে দিবেন। দেন সেখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে মাস্ট বি আপনাকে রেফার কোডটা দিতে হবে। রেফার কোডটা এখান দিয়ে দিবেন। রেফার কোডটা দেওয়ার পর সেখান থেকে নেক্সট বাটন যেটা আছে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার হচ্ছে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি হচ্ছে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন 2বার করে। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। ওকে, আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কী করবো, সাইন আপ টু MCM যেটা আছে এখানে একটা ক্লিক করে দেবে, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। ওকে, সরাসরি আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। দেন হচ্ছে এখানে রেফার কোডটা কীভাবে নেবেন আর এখানে কীভাবে মাইনিংটা করবেন সেটা দেখা দিচ্ছি। তারপর হচ্ছে ভিডিওটা ইন করে দিব। তো ভিডিওর মাঝখান দিয়ে একটা কথা বলতে চাই, সবার কাছে অনুরোধ করতেছি, আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না হয়ে থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন। ওখানে সকল প্রকার অ্যাডপ সবসময় শেয়ার করা হয়। আপনি অ্যাডপে কাজ করে প্রতি মাসে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, যেটা দিয়ে আপনি আপনার হাত খরচ চালাতে পারবেন। ওকে, দেখেন আপনি যখন অ্যাকাউন্টে সাইন আপ করবেন তখন হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট করার পরে কিন্তু 100টা টোকেন দিয়ে দিবে। দেন হচ্ছে এখানে আপনার মূল কাজ হচ্ছে মাইনিং করা। মাইনিং করে তেমন ইনকাম করতে পারবেন না যদি আপনি ফেক রেফার না করেন। ওকে, তো এখান থেকে হচ্ছে স্টার্ট মাইনিং একটা ক্লিক করে দিবেন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনাকে 8 ঘন্টা পর মাইনিং করতে হবে। আর এখান থেকে হচ্ছে আপনার এই যে টাইমটা কাউন্ট হবে, এখান থেকে কিন্তু আপনার টোকেনটা এখানে উঠবে। আর এখন হচ্ছে আপনার সবচাইতে ইনকাম করার মূল ব্যাপার যেটা সেটা হচ্ছে রেফার করা। রেফার করে আপনি ফেক রেফার করে আনলিমিটেড এখন ইনকাম করে আনলিমিটেড উইথড্র করতে পারবেন। ওকে, তো এই ফেক রেফারটা করার জন্য হচ্ছে আপনি রেফার কোডটা কোথা থেকে নেবেন, এখানে দেখেন ইনভাইট অ্যান্ড আর্ন মানি আছে, আর্ন আছে, যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে হচ্ছে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে হচ্ছে আপনি আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। রেফার লিঙ্কটা পাওয়ার পর হচ্ছে আপনি অ্যাপসটাকে হচ্ছে ডু মাল্টিপল অ্যাপের মাধ্যমে ক্লোন করে নিতে পারেন। এই যে অ্যাপসটা আছে ডু মাল্টিপল তো এটা দিয়ে হচ্ছে আপনি ক্লোন করে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে হচ্ছে এখান থেকে আপনি যে এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে হচ্ছে আপনি ক্লোন করে নেবেন। কীভাবে ক্লোন করবেন আমি দেখা দিচ্ছি। এই যে অ্যাপসটার একটা ক্লিক করবেন, নিচে দেখো হচ্ছে ক্লোন উইথ ডু মাল্টিপ্লে স্পেস, এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে একটা অ্যাপস ক্লোন হয়ে যাবে। ওকে, তো এখানে একটা অ্যাড চলে আসছে, একটা জায়গা আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনি কী করবেন, আপনার রেফার কোডটা ইউজ করবেন। যত অ্যাকাউন্ট করবেন এখান থেকে আপনি হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অ্যাপসটা সেমভাবে ওপেন হবে। সেমভাবে ওপেন হওয়ার পর হচ্ছে আপনি সেমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। শুধু আমার রেফার কোডের জায়গায় আপনি আপনার রেফার কোডটা দিয়ে দিবেন। তো দেখেন অ্যাপসটা ওপেন হয়েছে, সেমভাবে হচ্ছে আমাদের অপশনগুলো চলে যাচ্ছে। আমি একটু আগে যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা দেখাচ্ছি আপনি হচ্ছে জাস্ট সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এসব অ্যাডোবের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো লাস্টে দিয়ে একটা কথা বলতেছে, অনেক বলতে পারেন যে ভাই টোকনটার তো প্রাইস কীরকম, এখানে তো অনেক প্রাইস দেখাইতেছে। তাদের অ্যাপসের ভিতরে কিন্তু 100টা টোকনের ভ্যালু দেখাইতেছে হচ্ছে আপনার, মানে 1000টা টোকনের ভ্যালু তারা দেখাইতেছে $1। ওকে, তো এখন আমি শিওর না আসলে এটার প্রাইস কীরকম, এটা যেহেতু এখনও লিস্টেড না এই জন্য হচ্ছে আমি বলতে পারতেছি না। অ্যাডমিনদের সাথে আমি পরবর্তীতে কথা বলবো আর সেই আপডেটগুলো হচ্ছে আমি টেলিগ্রামে জানাই দিব যে অ্যাডমিনটা এটা কবে লিস্টেড করবে, কবে কী করবে, প্রতিটা আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই অবশ্যই এই চ্যানেলটা জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।